আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে পাউরুটি দিয়ে দুটি স্ন্যাক্স আইটেম শেয়ার করব। আপনারা কিন্তু বিকেলে চায়ের সাথে এটি ছোটোখাটো নাস্তা হিসেবে তৈরি করে ফেলতে পারেন এবং এটি তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে এবং খেতেও কিন্তু অনেক মজা। তাহলে চলুন প্রসেসিংটা দেখে নেই। আমি ফার্স্ট যে স্ন্যাক্সটি বানাবো সেই স্ন্যাক্সটির জন্য এখানে আমি পাউরুটিটাকে এভাবে মাছ থেকে কেটে নিয়ে একটি পাউরুটিকে আমি 4 ভাগ করে নিব। একটি পাউরুটি আর একটি পাউরুটির হাফ নিয়েছি। একটি ডিম, এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এই পর্যায়ে এর মধ্যে চিনি দিয়ে দেব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আর কম খেতে চাইলে আরেকটু কমিয়েও দিতে পারেন। চিনিটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি সয়াবিন তেলটাই ব্যবহার করছি। আমি সেই পাউরুটির টুকরোগুলোকে সেই যে ফেটানো ডিমটা, সেই ডিমের মধ্যে ভালোভাবে এটাকে চুবিয়ে দেখেন এখানে কিন্তু আমি একটি বাটিতে সেমাই, যে লম্বা যে সেমাইটা আছে সেই সেমাইটাকে হাত দিয়ে ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম। আজকে আমি সেই সেমাইটা দিয়েই পাউরুটিটাকে কোট করে নিয়েছি। এখন আমি কোট করে নিয়ে একটি পিস কিন্তু দিয়ে দিয়েছি, আমি আরও একটি পিস এর মধ্যে দিয়ে দিব। এই যে এভাবে দেখেন ডিমটার সাথে ভালোভাবে লাগিয়ে আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং সেমাইটাকে কোট করে দিয়ে তারপরে আবার আমি তেলের মধ্যে সেই একই প্রসেসে দিয়ে দিব। কিছুই না, খুবই সাধারণভাবে তৈরি করা যাবে, কিন্তু খেতে কিন্তু অনেক মজার। সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, মিডিয়াম টু লো, তা না হলে কিন্তু এই যে উপরে কোট করা সেমাইটা কিন্তু পুড়ে যাবে এবং তখন আর খেতে ভালো লাগবে না। দেখুন আমার পাউরুটির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আমি বাকি পিসগুলো এভাবে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে বিকেলে চায়ের সাথে এমন ছোট ছোট যে স্ন্যাক্সগুলো আছে যেগুলো খুব অল্প সময় তৈরি করা যায় এবং ঝামেলা মুক্ত, এই আইটেমগুলো ফ্যামিলির সবার সাথে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে এমন ছোট ছোট খুব সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমার পাউরুটিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন সুন্দর কালার এসেছে। এটা কিন্তু উপর থেকে মচমচে আর ভিতরে কিন্তু খুবই সফট, খেতে খুবই মজা। এখন আমি দ্বিতীয় স্ন্যাক্সটি দেখাবো। আর আমার আগের যে স্ন্যাক্সটি তৈরি করেছি সেখানে কিন্তু এই কিছুটা ডিম বেঁচে ছিল, তা আমি সেই ডিমের মধ্যে আরও একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে আমি আবার ভালো করে ফেটে নিব। আমার ফেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবার এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। খুবই সাধারণভাবে তৈরি করা, কিন্তু খেতে খুবই মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই অল্প সময় খুব ভালো একটি নাস্তা। এখন আমি এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, তবে খুব বেশি দিলে কিন্তু ডিমের যে আঠালো ভাবটা এটা থাকবে না। এখন আমি সেই আগের প্যানেই এগুলোকে ভেজে নিব। আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন তেলটা কিছুটা গরম হয়ে আসার পরে আমি পাউরুটিটা দিয়ে দিব। আমি পাউরুটিটা সেই আগের সেম প্রসেসেই এই ডিম যে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের মধ্যে এটাকে কোট করব, করে আমি তেলের মধ্যে দিয়ে দিব। এবার কিন্তু পাউরুটিটাকে আর সেমাই দিয়ে কোট করব না। আমি প্রথম যে প্রসেসটি দেখিয়েছিলাম সেখানে কিন্তু আমি কোনো লিকুইড দুধ ইউজ করিনি। আমি শুধু ডিমটাকে চিনি দিয়ে ফেটিয়ে তারপর সেমাই দিয়ে কোট করেছিলাম। আর এবার কিন্তু আমি কোনো সেমাই ব্যবহার করিনি। আমি এবার লিকুইড দুধ দিয়ে এটাকে সরাসরি ডিম দিয়ে কোট করে এরপরে তেলে দিয়ে দিয়েছি। রুটিগুলোকে কিন্তু খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে। এই যে দেখুন আমি যেভাবে করছি আপনারাও চেষ্টা করবেন ঠিক এইভাবেই করতে। আমি যখন পাউরুটির গায়ের ডিমটা লেগে গেছে পাউরুটির সাথে, তখন কিন্তু আমি এক্সট্রা আরেকটু ডিম দিয়ে এটাকে আবার উল্টিয়ে নিচের দিকে দিয়ে দিচ্ছি। এতে করে ডিমের খুব সুন্দর একটা লেয়ার হবে
এবং পাউরুটিটা খেতে কিন্তু অনেক মজা হবে। আপনারা কিন্তু চাইলে বারবার এভাবে ডিম দিয়ে চুলার উপরেই পাউরুটিটাকে কোট করে নিতে পারেন এবং বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে ডিমের খুব সুন্দর একটা লেয়ার পড়বে মোটা, এবং পাউরুটিটা খেতে অনেক মজা হবে। এই রেসিপিটি অলরেডি ট্রাই করেছেন বাসায়, তারা জানেন এটি খেতে কেমন হয়, কিন্তু যারা এখন ট্রাই করেননি তারা অবশ্যই আমার এই রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর পাউরুটিগুলো উল্টানো পাল্টানোর জন্য আমার কাছে মনে হয় এরকম ছোট চামচ ব্যবহার করলেই বেশি ভালো হয়, কারণ বড় চামচ দিয়ে উল্টাতে গেলে দেখা যায় ডিমগুলো আলাদা হয়ে যায় বা খুব একটা ভালোভাবে উল্টানো যায় না, তাই আমি এরকম ছোট চামচ ব্যবহার করেছি। দেখুন আমার পাউরুটিগুলো কিন্তু হয়ে গেছে এবং খুব সুন্দর কালার চলে এসেছে। এর থেকে বেশি ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। পাউরুটিটা কিন্তু খেতে অনেক সফট হবে। এর আগেরটা কিন্তু ছিল থেকে ক্রিস্পি, ভিতরে সফট, কিন্তু এটা কিন্তু পুরোটাই সফট, খেতে অনেক মজা। আমার চ্যানেলে এমন মজার মজার সব রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।